পিসি বিল্ডার বাংলাদেশ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমাদের একটি বেঞ্চমার্কিং পিসি বিল্ড ভিডিও নিয়ে। এটি কোনো বাইং গাইড নয়। যারা আমাদের চ্যানেলের নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা নিশ্চয়ই জানবেন যে আমাদের গ্রাফিক্স কার্ড রিভিউয়ে আমরা বেশ কিছু হাই এন্ড রিগ ব্যবহার করে থাকি। এই রিগগুলো প্রাইস পারফরমেন্স বা ভ্যালুয়ের দিক থেকে তেমন গ্রহণযোগ্য নয়, কেননা একটি গ্রাফিক্স কার্ড থেকে যাতে করে সর্বোচ্চ পারফরমেন্স আহরণ করা সম্ভব হয়ে থাকে সেই দিকে নজর দিয়ে বিল্ডের কম্পোনেন্টগুলো চয়েস করা হয়ে থাকে। এছাড়াও আউটলুকস এবং RGB এর উপরে ফোকাস করা হয়ে থাকে। আজকের এই বিল্ডটিও সেই দিক থেকে কোনোভাবেই ব্যতিক্রম নয়। তার উপর আজকে এমন কিছু কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে যা বাজারে এখনও আদৌ অ্যাভেইলেবল না। সে কারণে কিছু কম্পোনেন্টের সম্ভাব্য দাম এখানে উল্লেখ করা হবে, যা আগামী দিনে কমতে বা বাড়তেও পারে। তো চলুন আর কথা না বাড়িয়ে পরিচিত হয়ে নেই আজকের বিল্ডের কম্পোনেন্টগুলোর সাথে। প্রসেসর হিসেবে থাকছে ইন্টেলের নবম প্রজন্মের কফি লেক 9700K আনলকড K সিরিজের প্রসেসর, যার বেস ক্লক হচ্ছে 3.6 GHz, বুস্ট ক্লক হচ্ছে 4.6 GHz। এতে আছে 8টি কোর এবং 8টি থ্রেড। এই আনলক প্রসেসরটির সাথে থাকছে না কোনো স্টক কুলার। দেখুনই না, এটি গেমিং পারফরমেন্স আনলিশ করার জন্য রীতিমতো বাক্স কাঁপাচ্ছে। অবশ্য কেউ কেউ এই কাঁপুনিকে রাইজেন পিসি হিসেবেও দেখতে পারেন। বাজারে এই প্রসেসরটির সর্বশেষ মূল্য 36,500 টাকার মতো। যেহেতু সিপিইউর সাথে স্টক কুলিং থাকছে না, আমাদের সিপিইউটিকে ঠান্ডা রাখার জন্য আমরা ব্যবহার করছি NZXT এর ক্র্যাকেন M22 AIO কুলারটি। এই পণ্যটি আমাদের দেশে এখনো অ্যাভেইলেবল নয়। এটি আসলে সেটির দাম 7,000 টাকার মতো হতে পারে। একটি আনলক প্রসেসর থেকে সর্বোচ্চ পারফরমেন্স আদায় করতে একটি ভালো মাদারবোর্ডের প্রয়োজন, এবং সেজন্যই আমরা বেছে নিয়েছি ASUS ROG Maximus 11 কোড মাদারবোর্ডটি। বাজারে এটির সর্বশেষ মূল্য ছিল 35,000 টাকা, তবে ভবিষ্যতে এর দামের পরিবর্তন হতে পারে। র্যাম হিসেবে আমরা ব্যবহার করছি গ্যালাক্সির HOF সিরিজের 16GB 3600 MHz কিট। এই প্রোডাক্টটি বর্তমানে আমাদের দেশে অ্যাভেইলেবল না বিধায় সম্ভাব্য দাম উল্লেখ করা যাচ্ছে না, তবে 12 থেকে 14,000 টাকাতেই আপনারা ডুয়াল চ্যানেল কনফিগারেশনে 3200 MHz বাসের 16GB DDR4 র্যাম বাংলাদেশে অ্যাভেইলেবল ব্র্যান্ডগুলো থেকে বাছাই করে নিতে পারেন। স্টোরেজ হিসেবে আমরা ব্যবহার করছি এডাটা ASUS 630 240GB, যার বর্তমান মূল্য 3,000 টাকার মতো। গ্রাফিক্স কার্ড হিসেবে থাকছে Radeon VII, যার সর্বশেষ মূল্য ছিল 76,000 টাকা। বর্তমানে এটি স্টকে নাও থাকতে পারে। যেহেতু এটি একটি বেঞ্চমার্কিং বিল্ড, এটিতে আরও ব্যবহার করা হয়েছে ROG STRIX RTX 2080 OC কার্ডটি, যার সর্বশেষ খুচরা মূল্য 95,000 টাকা। এই দুটি গ্রাফিক্স কার্ডের বেঞ্চমার্ক করাটাই এই বিল্ডটির মূল উদ্দেশ্য। পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ব্যবহার করেছি Corsair AX1200i, কিন্তু সেটির কোনো বি-রোল ফুটেজ নেওয়া হয়নি বিধায় এই প্লেস হোল্ডার ফুটেজটি আমরা ব্যবহার করছি। তবে আমাদের রিকমেন্ডেশন থাকবে যে আপনারা অন্তত একটি 620 ওয়াট বা তার থেকেও বেশি ওয়াটেজ যুক্ত একটি PSU এই বিল্ডে ব্যবহার করুন। সিসনিক S12 620 PSUটির বর্তমান দাম 7,800 টাকা। সবশেষে আছে চেসিস। এই চেসিসটিকে নিয়ে বেশ মুসিবতেই আছি আমরা, কেননা এটির মডেল বা নাম বা এর দাম আদৌ আমাদেরকে জানানো হয়নি। এটি বেশ এক্সপেরিমেন্টাল একটি চেসিস। এটি আদৌ ভবিষ্যতে আমদানি করা হবে কিনা তাও আমরা সঠিক জানি না। সরাসরি চলে যাচ্ছি পিসি অ্যাসেম্বলিংয়ে। বরাবরের মতোই অ্যাসেম্বলিং আছেন আমাদের পিসি বিল্ডার রাকিব ভাই। ROG Maximus 11 কোড মাদারবোর্ডটির মতো একটি প্রিমিয়াম মাদারবোর্ড আনবক্সিং করা বেশ সৌভাগ্যের ব্যাপার। বাক্সের ঢাকনা খুলতেই বের হবে একটি প্লাস্টিকের কভার, তার উপরে বেশ নিখুঁতভাবে খোপ করা একটি ফোমে শোয়ানো অবস্থায় পাওয়া যাবে মাদারবোর্ডটি। বাক্সে আরও থাকছে ASUSের ROG কিছু স্টিকার, ব্যাজ, লিফলেট, ম্যানুয়াল এবং তার ভিতরে ড্রাইভার ডিস্ক, কেবল মোডসের ডিসকাউন্টের জন্য একটি কুপন, একটি কুইক স্টার্ট গাইড। বাক্সের বাম পাশের খুপড়িটিতে ওয়াইফাই এক্সটেন্ডার বা অ্যাডাপ্টারের পাশাপাশি থাকছে একটি SLI ব্রিজ এবং NVMe ড্রাইভ লাগানোর জন্য কিছু স্ক্রু। অন্য পাশে কিছু ব্রেইডেড সাটা কেবলের পাশাপাশি থাকছে অন্যান্য কিছু খুঁটিনাটি কেবলস। এবারে প্রসেসর ইনস্টলেশনের পালা। আমাদের প্রসেসরটিকে এটির বাক্সে থাকা প্যাকেজিং থেকে বের করলে আরেকটি ক্ল্যামশেল প্যাকেজিংয়ে এটিকে অত্যন্ত সুরক্ষিত অবস্থায় পাওয়া যাবে। CPU সকেটের লিভারটিকে উপরের দিকে ঠেলে সকেটের সাথে CPUটিকে সকেটে ঠিক এভাবে বসিয়ে সকেটের কভারটিকে নিচে নামিয়ে দিয়ে আস্তে করে সকেটের লিভারটিকে টেনে নিচে নামিয়ে দিলেই আমাদের CPU ইনস্টলেশনের কাজ শেষ হয়ে যাবে। এবারে CPU কুলার ইনস্টলেশনের পালা। CPU কুলারের বাক্সটি খুলতেই এর সাথে আসা অ্যাক্সেসরিজগুলো দৃশ্যমান হবে। সাধারণত একটি AIO কুলারের সাথে যেসব অ্যাক্সেসরিজ থাকে, যেমন মাউন্টিং ব্র্যাকেট, স্ক্রু, RGB সংক্রান্ত কিছু কেবলস, ফ্যান ইত্যাদি সরঞ্জামগুলোই বাক্সে রয়েছে। AIO সেট করা তেমন কঠিন কিছু নয়। রেডিয়েটরের সাথে ফ্যানটিকে স্ক্রু দিয়ে আটকে দিলেই প্রাথমিক কাজ অনেকাংশে শেষ হয়ে যাবে। এবারে মাদারবোর্ডের নিচে সকেট অনুযায়ী প্রযোজ্য মাউন্টিং ব্র্যাকেটটিকে বসিয়ে নেই। এর সাথে আসা স্ট্যান্ড অফগুলোকে মাদারবোর্ডের মাউন্টিং ব্র্যাকেট এবং CPU কুলার ইনস্টলেশনের জন্য থাকা নির্দিষ্ট মাউন্টিং হোলগুলোর মাঝে প্রবেশ করালেই
মাউন্টিং ব্র্যাকেট ইনস্টলেশনের কাজ শেষ হবে। এবারে সিপিইউটিতে থার্মাল পেস্ট লাগিয়ে এআইও এর সিপিইউ ব্লকে লাগানো মাউন্টিং ক্লিপগুলোর সাথে স্ট্যান্ড অফগুলোর অবস্থান মিলিয়ে বসিয়ে দেওয়ার পর সাথে আসা স্ক্রুগুলো দিয়ে সেটিকে আটকে দিলেই আমাদের এআইও ইনস্টলেশনের কাজ প্রায় শেষ হয়ে যাবে। এবারে এআইও এর ফ্যান এবং পাম্পের পাওয়ার কেবলগুলো মাদারবোর্ডের সাথে যথাযথ ফ্যান হেডারে লাগিয়ে দিলেই আমাদের কুলার ইনস্টলেশনের কাজ সমাপ্ত হবে। এবারে র্যাম ইনস্টলেশনের পালা। এতে খুব বেশি কিছু বলার নেই, র্যামের স্লটের হুক খুলে সেটিকে আনলক করলেই অর্ধেক কাজ শেষ। বাকিটা র্যাম মডিউলগুলোকে স্লটে থাকা নচের সাথে মিলিয়ে সঠিক দিক নির্বাচন করে বসিয়ে দিলেই হয়ে যাবে। সঠিক ডুয়াল চ্যানেল কনফিগারেশনের জন্য মাদারবোর্ডের ম্যানুয়াল দেখুন। এবারে চলে আসছি আমাদের চেসিস প্রস্তুত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাকিব ভাই অত্যন্ত ব্যস্ততার সাথে চেসিসের সাইড প্যানেল এবং ফ্রন্ট কভার খুলে এতে এক গাদা ফ্যান লাগানোর কাজে ব্যস্ত। এই এক্সপেরিমেন্টাল চেসিসে মাদারবোর্ডটি ইনস্টল করা সামান্য একটু কঠিন কাজ ছিল, তবে টিমওয়ার্কের মাধ্যমে এর সমাধান হয়। চেসিসে একে একে মাদারবোর্ড মাউন্টিংয়ের জন্য থাকা স্ট্যান্ড অফগুলোতে স্ক্রুগুলো লাগিয়ে দিলেই চেসিসে মাদারবোর্ড ইনস্টলেশনের কাজ শেষ। চেসিসের এক্সস্ট ফ্যান থেকে শুরু করে এআইওর সাথে আসা ফ্যানটিকেও চেসিসে লাগিয়ে ফেলা হলো। এবারে রেডিয়ন 7 গ্রাফিক্স কার্ডটিকে পিসি এক্সপ্রেস স্লটের সাথে অ্যালাইন করে বসিয়ে দিয়ে স্ক্রু দিয়ে চেসিসের সাথে আটকে দিই। এই চেসিসে পাওয়ার সাপ্লাই লাগানোর সিস্টেমটি পেছনের দিকে ট্রের মতো হওয়ায় সেটি লাগানোর ফুটেজ নেওয়া সম্ভব হয়নি। একে একে জরুরি সব কেবলগুলো লাগানোর পরে সামান্য কেবল ম্যানেজমেন্টের মাধ্যমে গুছগাছ করলেই আমাদের পিসি বিল্ডিংয়ের কাজ প্রায় শেষ। এবারে সাইড প্যানেলটি লাগিয়ে ফেলা যাক। সাইড প্যানেলটি লাগানোর পর পাওয়ার সুইচ চাপ দিয়ে দেখে নেই আমাদের এতক্ষণের মেহনতের ফসল। উল্লেখ্য, ASUS ROG সিঙ্ক সফটওয়্যারটি আমাদের সাথে বেইমানি করায় র্যামের কালার সিঙ্ক করা সম্ভব হয়ে ওঠেনি। এই নিয়ে যথাযথ কর্তৃপক্ষের কাছে নালিশ করা হচ্ছে। এবারে চলে যাচ্ছি বেঞ্চমার্ক সেকশনে। বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি ASUS বাংলাদেশ এবং গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেডকে আমাদেরকে এই টেস্ট স্ট্রিকটির কম্পোনেন্টসগুলো প্রোভাইড করার জন্য। যেসব কম্পোনেন্টগুলো এখনও বাজারে অ্যাভেলেবল হয়নি সেগুলোর আপডেট জানতে চাইলে তাদের সাথে সরাসরি যোগাযোগ করুন বা তাদের সোশ্যাল মিডিয়া পেজগুলোতে চোখ রাখুন। যদি আমাদের এই কন্টেন্টটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করতে ভুলবেন না, এবং আপনি যদি এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন বাংলা ভাষায় তথ্য প্রযুক্তির এমন নিত্য নতুন কন্টেন্ট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবার সুস্থতা এবং মঙ্গল কামনা করছি এবং সেই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।